আসসালামু আলাইকুম। আমি সুলতান আহমেদ মিজু, ফাউন্ডার এডমিন বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএইচবি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কি অ্যান্টিবায়োটিক আপনার হাতে রাখবেন, অর্থাৎ কি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক আপনার হাতের কাছে রাখবেন। কারণ হচ্ছে দেখা যায় অনেকের পাখি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে যায়, তখন মেডিসিন কালেক্ট করতে করতে পাখি মারা যায়। তাই সমস্ত পাখালদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, কিছু অ্যান্টিবায়োটিক অবশ্যই আপনি হাতের কাছে রাখবেন। তার আগে একটি কথা বলিনি, আপনারা অনেকেই জানেন বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএইচবি হচ্ছে বাংলাদেশের পাখি চিকিৎসা সংক্রান্ত সর্ববৃহৎ ফেসবুক গ্রুপ। এখানে আমাদের একটি চৌকস এবং অভিজ্ঞ অ্যাডমিন প্যানেল আছে। আপনারা কোনো অসুস্থ পাখি নিয়ে পোস্ট দিলেই আমরা খুব অল্প সময়ে সেটা সাজেশন দেওয়ার চেষ্টা করি। তাই আপনাদের মধ্যে এখনও যারা আমাদের গ্রুপে জয়েন করেননি, আশা করি খুব শীঘ্রই জয়েন করে নেবেন। এখন আসি মূল আলোচনায়। কি অ্যান্টিবায়োটিক আপনার হাতের কাছে অবশ্যই রাখা উচিত। আলোচনাটা আমি তিনটি ভাগে ভাগ করে করব। এক নম্বর হচ্ছে পাখি যদি ঠান্ডা লাগে, সাধারণ ঠান্ডা, পাখির পেটের সমস্যা, আর একটা হচ্ছে আপনার পাখি ঠান্ডা এবং পেট খারাপ একই সাথে হলে, অর্থাৎ খুব ডিফিকাল্ট মুহূর্তে গেলে কি করবেন। প্রথমে আসি সাধারণ ঠান্ডার জন্য আপনি কি মেডিসিন হাতে রাখবেন। অবশ্যই ডক্সিসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক হাতে রাখবেন। ডক্সিএভেট, ডক্সাসিলভেট, এনিডক্স যে কোনো একটি। আমি আবারও বলি, ডক্সিসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। আর যদি আপনার বাসায় হ্যান্ড ফিডিং বেবি থাকে, সেই ক্ষেত্রে সেফা 1, এটা হচ্ছে সেফারালেক্সিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, সেফা 1 এটা রাখবেন। পাখির ঠান্ডা লাগলে ডক্সিসাইক্লিনের সাথে যদি আপনি একটি প্রিবায়োটিক অ্যাড করেন, অর্থাৎ লাইসোবিড অ্যাড করেন, তাহলে খুব ভালো কাজ করবে। অর্থাৎ আপনি লাইসোবিড হাতের কাছে রাখবেন। আমি আবারও বলি, ডক্সিবেট, লাইসোবিড নর্মাল ঠান্ডার জন্য। আর হ্যান্ড ফিডিং বেবি থাকলে অবশ্যই সেফা 1, সেফারালেক্সিন গ্রুপের অ্যান্টিবায়োটিক হাতের কাছে রাখবেন। এবার আসি পেট খারাপের জন্য কি করবেন। পেট খারাপের জন্য দুই ধরনের আমরা ড্রাগ ব্যবহার করি। একটা হচ্ছে আপনার মেট্রোনিডাজোল, বহুল প্রচলিত, মোটামুটি সব ধরনের পেটের জন্য এটা বেশ ভালো কাজ করে। মেট্রোনিডাজোল গ্রুপের ডায়ারোভেট বাংলাদেশে আছে, অ্যামোডিস আছে, যেগুলো একটি হাতের কাছে রাখবেন। আর একটা হচ্ছে আপনার পেট খারাপ যদি খুব ডিফিকাল্ট অবস্থায় চলে যায়, অর্থাৎ সবুজ পাতলা পায়খানা, হলুদ পায়খানা বিভিন্ন ধরনের হয়, সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে ভালো এবং পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক হিসাবে সালফা ড্রাগকে চুজ করি। সালফা ড্রাগ হিসাবে আপনার সালফাডাইজিন সোডিয়াম মনোহাইড্রেট গ্রুপের এসিজেড, সালফাডাইজিন সোডিয়াম মনোহাইড্রেট গ্রুপের এসিজেড, অথবা সালফাডাইজিন প্লাস ট্রাইমেথোপ্রিম গ্রুপের এটিভেট, যেগুলো একটি হাতের কাছে রাখবেন। এতগুলো পেটের সমস্যা। তারপরে আপনি যদি খুব খারাপ অবস্থা যায়, মানে অবস্থা খুব খারাপ হয়, কারণ আমরা পাখির ট্রিটমেন্ট করি, তো পাখির যে ভিডিও আপনাদের কাছে নেই কারণ হচ্ছে আপনার পাখির অসুস্থতার স্টেজ বোঝার জন্য, সে আসলে কোন অবস্থায় আছে, কোন স্তরে অসুস্থতা, তাই আমরা সেই অনুপাতে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি। এখন যদি খুব বাজে অবস্থায় চলে যায়, তার আগে একটি কথা বলে নিই। আপনারা অনেকেই জানেন আমি দীর্ঘদিন ধরে বার্ড হসপিটাল অফ বাংলাদেশে ফাউন্ডার এডমিন হিসেবে অসুস্থ পাখির সাজেশন দিয়ে আসছি। তাই আমার চ্যানেল মিজু-এক্সপার্ট অফ বার্ড চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পাখি চিকিৎসা সংক্রান্ত হয়ে থাকে। তাই আপনাদের মধ্যে যাদের পাখি চিকিৎসা সংক্রান্ত বিষয়ে জানতে আগ্রহী এবং পাখি চিকিৎসা করতে আগ্রহী, শিখতে আগ্রহী, তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাতে হবে কি, আমি যখন
বিভিন্ন ধরনের ভিডিও, পাখি চিকিৎসা সংক্রান্ত ভিডিও আপলোড দেব, তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনাদের দেখতে সুবিধা হবে। যে কথা বলতেছিলাম যে খুব ডিফিকাল্ট পজিশনে যায়, পেট খারাপ এবং ঠান্ডা। আসলে পাখির সমস্ত রোগের মূল উৎস হচ্ছে ঠান্ডা থেকে। প্রথমে ঠান্ডা লাগবে, খুব ডিফিকাল্ট পর্যায়ে গেলে পাখি পেট খারাপ দেখা দেবে, অথবা পেট খারাপ শুরু হয় পরে ঠান্ডা যোগ হয়। দুইটা একত্র হলে পাখি খুব ডিফিকাল্ট অবস্থায় চলে যায়। তখন আপনার কি করতে হবে? অবশ্যই আপনার অ্যান্টিবায়োটিকের যে রাজা বলি আমরা, সবচেয়ে বড় অ্যান্টিবায়োটিক হিসেবে এখন পর্যন্ত সে অবস্থান করছে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, যাকে আমরা বলি অ্যান্টিবায়োটিকের রাজা। এই সিপ্রোফ্লক্সাসিন অবশ্যই হাতে রাখবেন। এছাড়াও ফোর্থ জেনারেশনের ফ্লোরফেনিকুল গ্রুপের এমফ্লোর হাতে রাখবেন। সালফাডায়াজিন আর আপনার নিডাজল তো রাখবেনই। এই দুইটা মেডিসিন হাতের কাছে রাখবেন। এছাড়া অনেক সময় পাখির দেখা যায় শ্বাসকষ্ট দেখা যায়, শ্বাসকষ্টের জন্য আমরা রেসপিরন দিই। এছাড়া হালকা পাতলা ঠান্ডার জন্য রেসপিরন খুব ভালো কাজ করে। রেসপিরনটা আপনি হাতের কাছে রাখবেন। সাথে পাখির অনেক সময় নাক থেকে পানি পড়ে, কফ হয়, এগুলি খুব অহরহ হচ্ছে, তাই এই মেডিসিনগুলো আপনার হাতের কাছে অবশ্যই রাখবেন। সেই হিসেবে আপনি ব্রঙ্কোবেট দিবেন। ব্রঙ্কোবেটের মূল কাজ হচ্ছে পাখির শরীরে যে কফ উৎপাদন হয় সেটা বন্ধ করা। অতএব ব্রঙ্কোবেট অনেক কম দামি একটি মেডিসিন, মাত্র 35 টাকা দাম। এই ব্রঙ্কোবেটটা হাতে রাখবেন। তাহলে আপনি কী হাতে রাখবেন? ডক্সিসাইক্লিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক, সাথে প্রোবায়োটিক, পেট খারাপের জন্য মেট্রোনিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক, সাথে সালফাডায়াজিন সোডিয়াম মনোহাইড্রেট গ্রুপের মেডিসিন, অথবা সালফাডায়াজিন সাথে ট্রাইমেথোপ্রিম। আমি কিন্তু প্রথম এবং লাস্ট স্টেজটা বলছি, মিডল স্টেজটা কিন্তু বলিনি এখনও। তার আগে আরেকটি কথা বলিনি, আপনারা আমার ভিডিও দেখে যদি কারো মনে কোনো প্রশ্ন জাগে ভিডিও সম্পর্কে, অথবা পাখি চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চাইলে আমার ভিডিওর কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করুন। ইনশাল্লাহ আমি অল্প সময়ের মধ্যে রেসপন্স করার চেষ্টা করব। এছাড়াও আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সবার কাছে এটা আমার দাবি রইল, পূরণ করার দায়িত্ব আপনাদের। যেটা বলতেছিলাম যে আমি প্রথম এবং লাস্ট স্টেজটা বলছি, মাঝখানে যে মিডল স্টেজ, এই জন্য মাত্র একটা ড্রাগ রাখলেই হবে, যে কোনো একটা। এরিথ্রোমাইসিন প্লাস সালফাডায়াজিন প্লাস ট্রাইমেথোপ্রিম, যেমন ইরোকট, ইউরাপ্রিম, মাইক্রোনিট। আমি আবারও বলি, এরিথ্রোমাইসিন প্লাস সালফাডায়াজিন প্লাস ট্রাইমেথোপ্রিম। এই মেডিসিনটার কাজ হচ্ছে আপনার পাখি যদি ঠান্ডা লাগে, সাথে পেট খারাপ থাকে, একটা মেডিসিন দিলেই পাখি ঠিক হয়ে যাবে। অর্থাৎ যদি তার স্টেজটা মিডিল পর্যায়ে থাকে, অর্থাৎ মধ্যবর্তী অবস্থায় থাকে, সে খুব একটা খারাপও না, খুব ভালোও না, এই অবস্থায় থাকলে ইরোকট অর্থাৎ এরিথ্রোমাইসিন প্লাস সালফাডায়াজিন প্লাস ট্রাইমেথোপ্রিম গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন লিটার 1 গ্রাম। এছাড়া এক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, সেটাও বেশ ভালো কাজ করবে। সেটা হচ্ছে আপনার অ্যামোক্সিসিলিন প্লাস ক্লাভোনিক অ্যাসিড। আমি আবারও বলি, অ্যামোক্সিসিলিন প্লাস ক্লাভোনিক অ্যাসিড। কার্বনিক অ্যাসিডটা আসলে পেট ভালো করে, আর অ্যামোক্সিসিলিন পেটের জন্য এবং ঠান্ডার জন্য খুব অদ্ভুত কাজ করে। এটা বাংলাদেশে মক্সিলিন সিফি আছে। আমি আবারও গ্রুপ নেমটা বলছি, অ্যামোক্সিসিলিন প্লাস ক্লাভোনিক অ্যাসিড। আপনাদের মনে অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে আমি বারবার কেন গ্রুপের নাম বলতেছি। তার কারণ হচ্ছে যে আমি মেডিসিনের নাম বলে দিলে যেটা ঢাকা শহরে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা ঢাকার বাইরে পাওয়া যায় না। তাই গ্রুপ নেমগুলি জানা থাকলে আপনি গ্রুপ নেম বলে ফার্মেসি থেকে ভেট ফার্মেসি থেকে কালেক্ট করতে পারবেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, যেটা আমি বরাবরই বলি, যে অবশ্যই ভালো কোম্পানি দেখে খরিদ করবেন। ছোটোখাটো কোম্পানি মেডিসিনের কাজ করে না, একদমই কাজ করে না। অতএব এই জিনিসটা মাথায় রাখবেন। গ্রুপ ঠিক রাখেন, কিন্তু ভালো রেপুটেড কোম্পানি দেখে মেডিসিন ক্রয় করবেন। এটা বলা আর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলকে অ্যানালাইসিস করে দেখেছি যে আমার বাংলাদেশে আমার ইউটিউবের ভিডিওগুলি এমন একটা অংশ দেখে
এবং ইন্ডিয়ার কলকাতা শহরের বেশ কিছু ফ্যান ফলোয়ার আমার এই ভিডিওগুলো দেখে, তার নিয়মিত দেখে। তাদের বোঝার স্বার্থে এছাড়াও আমাদের বাংলাদেশের বিভিন্ন ভাই ব্রাদাররা বিভিন্ন মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে থাকে, বিভিন্ন দেশে থাকে, তারাও আমার ভিডিওগুলো অনেকেই দেখে। তাদের সুবিধার্থে, তাদের পাখি চিকিৎসা সুবিধার্থে আমি মেডিসিনের গ্রুপ নেমগুলি বলে দিচ্ছি, অর্থাৎ জেনেটিক নেমগুলো। আপনার হয়তোবা জানেন অনেকে বাংলা প্রবাসী জীবনের পাশাপাশি পাখি পালন করে, এবং অনেকের সাথে আমার কথা হয়েছে তাদের সুবিধার্থে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আমি সুলতান আহমেদ মিজু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালোবাসা ও শুভেচ্ছা দেবেন। আল্লাহ হাফেজ।